हाई फ्रेंड्स वेलकम बैक टू माय चैनल। आज के दोपुर के ब्लगटा स्टार्ट करपुर एगारो साढ़े बारोटा बजे एरक आज के एक देरी हो गए रान्ना बसाते हमारा पापा बाड़ी आटू देरी कर घूमते उठा हो कारण क्या प्रत्येक दिन तो से ही छटार समय उठा है से आज के एक देरी कर घूमते उठे नटार दिखे घूमते उठे ब्रेकफास कर नहीं आज के ब्रेकफास एक मुड़ी खेल वही शसा पिंज कुची भलो लगे माझे माझे एरक टाइप खेते तो यकम कर मुड़ी खेल आज के और आज के मेनू हे तुम्हारे चिकेन कषा करब और अन्कम मेनू करब आज के लांचे चिकेन कषा और डोसा बैटर मैं डोसा तुम्हार छिकलाटा करब शुधुमात्र ओटा दिए चिकेन कषा खाब आज के देखो चिकेनगुलो अन्यरकम कर चिकेन के एक भेजे नहीं नून हलूद दिए भलोक और ये पिंज़ कषा पिंज़टा कषाची पिंज़टा कषा हो गए एर मध्य जे मसलागुलो है वगल एड कर देव दें मसलाटा कषिए चिकेन दिए हल्का एक गरम जल दिए किसुण ये को नामिए देव नर्माली करब जस्ट चिकेन के एक मैं भेजे निल तुम्हारा सबाई केमन आछो आज के वेदार बेस भलो आज के वेदार बेस भलो प्रचंड रोद उठे भावलम कि एक बड़ोब कंतु इभा डाइपर अर्डर देवा डाइपर आज के आसें वो कारण जो कौ बना और एम तो प्रचंड रोद लागे और इभा देखो इभा पापा आज इभा साइकेल ऊपर थे नाम दिए ना खूब मैंने खूब ओ कि बोलते चाहे बोल तो ड्रेसा टन से नहीं बोल तुम एखे बसो दें चालाओ तुम और एक्चुअलि पा पोछाचेना ओटा और अनेक दिन आगे केंा हो लास्ट इयर केंा होते थकते ही केंा होता কিন্তু ওর পা পৌঁছাচ্ছে না দেখো এগুলো ঘর শিফট করার সময় এই প্যাটেলগুলো আনতে ভুলে গেছি প্যাটেলগুলো সেজন্য এরকম হয়ে গেছে আর এটা একটু সাইকেলের দোকান থেকে আমাদেরকে একটু ফিট করে মানে একটু স্ক্রুগুলো টাইট করে আনতে হবে যা করেছিল ইবা বাবা বাড়িতেই করেছিল ওই দেখো ওর মানে ও एक्चुअली পারছে না ওইটাই ওর প্রবলেম লাগছে যে কি করে ওকে এরকম করে ধরে ধরে কাউকে এ করে দিতে হবে ঘরের আমার সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে सब क्लिन शुद्म मफ करते बाकी आई रान्ना करी तरह कर देव काचा टाचा हो गए जेहेतु रोद उठे आज के ओ कारण छादे केचे मेले दिए सबकिछ सबा जबा हमारे गाचटा देखो तुम्हारा जबा गाचटा नीचे छो जो केमन बट मटी देवर पर सुंदर होनिक प्लान और गाच लगाते चाहिए बट जो घर जो अनार आज उन्नी अलाउ कर ना अत गा लगा मेडिसिन देवार पड़े ए रकम पाता गुलो भालो लागछे कलर टा खूब सुंदर एटा एकटु अन्य रकम कलर और ओटा एकटु अन्य रकम कलर ए पाता गुलो ए जो आमार प्राय मसला कषा रेडी हये गेछे एबार शुधु चिकेन टा एड करब आज के एक टमेटो दिए देखल एक टमेटो दिए कम है देखी तो नर्माली करी से एक टमेटो दिए कर मसलाटा के जो कषानो है टेस्टा तत बेटर लगे और तुम्हारा मसला जो कषाबे तक गरम जल जो यूज करो तेल बेसि टेस्ट है मसला चिकेन ऐड कर देव हमें इंडक्शन ही कदम इंडक्शन ही करना आगे एक टेस्ट अन्यरकम लगे तो एन भारत लगे जाना हमार लगे हजबैंड बोल खेते खेते ठीक हो जाए এগুলো কি বলো তো এগুলো হচ্ছে চিকেন লিভার আজকে তো দোকানা চিকেন লিভারও দিয়েছে চিকেনের সাথে তাই জন্য এটা ভেজেই রান্না করলাম এটা কোষ হালকা করে কষতে থাকি আর একটু করে গরম জল দিতে থাকি এই যে আমি ধোসাগুলো বানিয়ে নিচ্ছি খাবার আগে গরম গরমই বানাচ্ছি এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে
আমার না ধোসা তাওয়াটা খুব নষ্ট হয়ে গেছে, একটা নতুন কিনতে হবে, তা অত্যাধিক পুড়ে গেছে। এই দেখো এরকম করে সবকটা ধোসা বানিয়ে নেবো আর চিকেন দিয়ে খাবো আমরা। কি সফট হয়েছে তোমরা, তোমাদেরকে প্রচন্ড সফট, একটু মোটা মোটা বানাচ্ছি। এই যে আর দুটো বানালে আমাদের হয়ে যাবে, মানে আর বেশি খাওয়া যাবে না, মোটা মোটা হয়েছে, এটাও প্রায় হয়ে এসছে, এটাকে উঠে হবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো অপোজিটটা কি সুন্দর হয়েছে। এখন এই পেঁপেটা কাটবো, দেখি পেঁপেটা খারাপ হয়ে গেছে না ঠিকঠাকই আছে, চলো দেখা যাক। এই যে আমার পেঁপে কাটা হয়ে গেছে, পেঁপেটা একটু বেশি পেকে গেছে, আমি ভেবেছিলাম মানে আমার ভালো লাগে পাকা পেঁপে, আর আমার হাজবেন্ডের একটু কাঁচা কাঁচা থাকলে বেশি ভালো লাগে, এনেও ছিলাম বাট ফ্রিজে রেখে রাখার জন্য পুরো পেকে গেছে, জানি না ও খাবে কিনা, তাও নিয়ে যাচ্ছি। এখন সন্ধেবেলা, এই জাস্ট একটু আগে ঘুমাচ্ছি, একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠলাম, আর ইভাকে দেখো, ইভাকে দেখাচ্ছি, ইভাকে ফ্রুটস খাচ্ছে, কি করছো বেটা? মালটা লেবুটা হয় ওটা কেটে দিয়েছি, ওটাও খুব লাইক করে খেতে, আর গান শুনছে, কার্টুন দেখছে, আর আমি একটুখানি সন্ধ্যাবেলাতে চা বানাচ্ছে, গামার চা, কিছুদিন ধরে দুধ চা খেতে ইচ্ছা করছে খুবই বেশি বেশি, তাহলে সেজন্য খাওয়া হচ্ছে। আর তোমার এটাতে একটু ওই ইডলির ব্যাটারটা ছিল, ওই ব্যাটারটা দিয়ে একটু ইডলি করবো, সেই জন্য আমি জলটা মানে ফুটতে দিয়েছি। এগুলো তোমার লেবু দিয়ে দিয়েছি, কেননা এগুলো লেবু শুকনো করা ছিল আমার, এগুলো দিয়ে দিয়েছি কেননা এই যে ওই পাত্রটাতে না জল গরম করলে, যে কোনো এই অ্যালুমিনিয়াম এটাতে করলে না এটাতে পুরো দাগ হয়ে যায়, মানে কেমন একটা ছোপ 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 দাগ হয়ে যায়, ওই কারণের জন্য আমি ওই একটা করে লেবু ছাল, মানে শুকনো লেবু থাকলেও সেই ছাল দিয়ে দিলে এই দাগটা হয় না, মানে কালো কালো, তোমাদেরকে দেখাবো একদিন, কালো কালো ছোপ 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 দাগ হয়ে গেছিলো। তো আমি ইউটিউবে দেখলাম এক জায়গায় এরকম করলে নাকি মানে কোনো জিনিসের দাগ হয় না সেদ্ধ বয়েল করতে দিলে, তোমরা দেখবে ডিম সেদ্ধ করতে দিলে ডিমের যেটাতে করতে দাও, আমার একটা ডিমের জায়গা আছে, মানে এতটাই খারাপ অবস্থা ওইটা আর কিছু ইউজ করা যায় না, মানে কি বিচ্ছিরি খসখসে একটা ভাব, ওটার মধ্যে তোমরা যদি ইউজ করা যে কাগজি লেবু হয় সেই লেবু তোমরা যদি রেখে দাও ফ্রিজে বা শুকিয়ে রেখে দাও, আমার দেখবে তোমরা শুকিয়ে রাখা আছে, তো ওরকম শুকিয়ে যদি রেখে দাও, এই দেখো লেবু ছালও রাখা আছে শুকিয়ে, আর তোমার যে মালটা লেবুগুলো হয় তারও তোমাকে দেখাই, এই দেখো যে মালটা লেবুগুলো হয় না ওটার যে ইয়েগুলো ওগুলো আমি একদম শুকিয়ে রেখেছি, যেগুলো রেডি করলে ওর সঙ্গে দিলে একটু স্মেলটা ভালো লাগে, আর এই দেখো এই লেবুগুলো শুকলো, এগুলো আমার পচে গেছিলো লেবুগুলো, সেই জন্য আমি শুকিয়ে রেখে দিচ্ছি এই এখানে ইউজ করবো বলে এই জলে। তোমরা যদি এরকম করে রেখে দাও না, তাহলে তোমরা ডিম সেদ্ধ করতে দিলেও ডিমের পাত্রেও যদি দিয়ে দাও এক টুকরো, তাহলে তোমাদের জায়গাটা নষ্ট হবে না। চলো এটা করব, এটা একটু একটু গরম হয়ে যাক, একটু জলটা ফুটে যাক, দেন এগুলো ব্যাটারগুলো দেবো,
এই যে আমার চা ফুটছে, চাটা খেয়ে নি। ইভাকে খাওয়াবো, দূর করো বিভাগ। এই যে আমি এগুলো একবার তেল দিয়ে জাস্ট গ্রিস করে নিচ্ছি, মানে এটাকে জাস্ট বুলিয়ে নিতে হবে তেল দিয়ে। তোমাদের যদি অয়েল ব্রাশ থাকে তাহলে অয়েল ব্রাশ করে নিতে পারো। অ্যাক্টিভ আমার হয়ে গেছে, এই যে এটা নামিয়ে নিয়েছি, ব্যাস এটা টেনে এটাতে করব, আবার করব। আর জলটা ওইদিকে হিট হচ্ছে, আর এই যে ব্যাটারটা একটুখানি নুন মিশিয়ে নিয়েছি, ব্যাস এগুলোতে পরিমাণ মতো দিয়ে দেবো। আমি আর ইভা বসে আছি। ইভার দেখেছো চকলেট খাওয়া কিরকম বেড়েছে, দাঁতে পোকা যখন হবে তখন বুঝতে পারবে। ওর চকলেট খেতে জানতো না, এবার সবাই নিচে সবাই তো জেঠিমা টেঠিমারা সবাই দিচ্ছে চকলেট, দেখলেই বাচ্চা ছেলে এবার সেই করে চকলেট খাওয়াটা অভ্যাস হয়ে গেল। আদারওয়াইজ ও চকলেট খেতেই জানতো না। তাও অ্যাভয়েড করি যাতে চকলেটটা না দেওয়ার জন্য, এটা দিয়েছিল একজন, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়েছে। দেখেছো কিরকম বদমাশি। আজকে আমাদের রাতে আর কিছু ডিনার করবো না, কারণ ইডলি খেয়ে আমাদের পুরো পেট ভর্তি হয়ে আছে, আর প্রচন্ড জল টেস্টটা পাচ্ছে, আর পুরো পেট পুরো ইয়ে হয়ে আছে। আর সকাল থেকে আজকে শুধু সাউথ ইন্ডিয়ান খাবারই খাওয়া হচ্ছে, আজকে পুরো দিনটাই সাউথ ইন্ডিয়ানই খাবার খেলাম, ভালো লাগলো। আর এটাই আজকের ব্লগটা, লেন্দি করছি না, এখানে শেষ করছি। এবার আমরা ইভাকে খাওয়াবো। দেন তোমার কি হচ্ছে বেটা? ইচি ইচি হচ্ছে। ইভাকে জাস্ট ডিনার করাবো, দুধ কনফ্রেস খাওয়াবো, ব্যাস আমরাও শুয়ে পড়বো, আমাদের আর খাওয়ার ইচ্ছাই নেই আজকে। আজকে ব্লগটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমরা মিস করতে না চাও, আমার চ্যানেলটাকে ফলো করে পেজটাকে ফলো করে দিও। যদি তোমরা এটা ফেসবুকে দেখছো, আর যদি তোমরা এটা ইউটিউবে দেখছো, তাহলে তোমরা যদি এটা ইউটিউবে দেখছো তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের জন্য এইটুকুনি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, বাই বাই।